হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দিস ইজ ডক্টর বাদশা সরোয়ার ফ্রম সরোয়ার অ্যান্ড সন্স। আমরা এখন আছি রাশিয়ার মস্কোতে, সেন্টার অফ দ্য মস্কো। আর এখন আমরা যে জায়গাটির সামনে অপেক্ষমান, সেই জায়গাটি হচ্ছে রাশিয়ার মেট্রো রেল। আসলে মেট্রো রেল ছাড়া রাশিয়ার হিস্ট্রি, মস্কো হিস্ট্রিটা ইনকমপ্লিট থেকে যায়। এই মেট্রো রেল সম্বন্ধে শুরু করতে গিয়ে যেটা বলা হয়ে থাকে, প্রথমবার 1935 সালে 1935 ইন্ডিয়া মেট্রো রেল তারা চালু করে। ওয়ান লাইন 11 কিলোমিটার 13 স্টেশন নিয়ে মেট্রো রেল চালু হয়, যেটি বর্তমানে ওয়ার্ল্ডের 5th লংগেস্ট মেট্রো রেল। 74 মিটার ডিপ, 734 ফিট ডিপ। আর হচ্ছে এখন বর্তমান স্টেশনের সংখ্যা হচ্ছে 242 স্টেশন নিয়ে 412 কিলোমিটার লেন্থ এই মেট্রো রেল। এই মেট্রো রেল পুরো মস্কো শহরের ডিফারেন্ট ইন্টার কানেক্টেড করা বিভিন্ন জায়গাকে। আর যানবাহনের চলাচলের ক্ষেত্রে এই মেট্রো রেলই গতিধারাকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। এই ব্যস্ত শহরে গতিরোধতা থেকে গতিরোধকে যে জিনিসটি দূর করে সেটা হচ্ছে মেট্রো রেল। চলুন আর কথা বাড়িয়ে লাভ নেই, আজকে আমি দেখাতে চাচ্ছি আপনাদের রাশিয়ার সৌন্দর্যতম মেট্রো রেল, যার শুরু একটি ইউনিক ওয়েতে। আমি এখন ইন্টার করবো শপিং মলে। বেসিক্যালি এভাবে মেট্রো রেল থাকে না, কিন্তু এই জায়গাতে ইন্টার করবো শপিং মলে। মলটিনা হচ্ছে আকুত নিরিদ। এখান দিয়ে ইন্টার করার পরে যখন আমরা ইন্টার করব, সেই জায়গা থেকে মেট্রো রেল শুরু, গ্রাউন্ড ফ্লোর থেকে। আর আমরা শেষ করবো আমাদের আজকের এই গন্তব্য বিজনেস সেন্টারে গিয়ে। আপনাদের দেখাবো, অপেক্ষা করেন, সাথেই থাকেন। আজকের ভিডিওটি আশা করি আপনাদেরকে নতুনত্ব দিবে এবং ফিউচারের ট্যুরের জন্য আপনাদের কাজ আসবে। লেটস গো অ্যান্ড এনজয় দিস ট্যুর প্লিজ। সর্বশেষ যাত্রাপথে যেখানে এসে থমকে গেলাম, সেটাই বিজনেস সেন্টারের কেন্দ্রবিন্দু। উচ্চ উচ্চ অট্টালিকা দেখে মনের স্বপ্নগুলো অনেক বেশি উচ্চ বিলাসিত করতে শুরু করেছে। মনে হয়
আগের কোনো স্বপ্নের মানুষ তারা স্বপ্ন দেখতো পাখি হয়ে আকাশে ওড়ার অথবা পাহাড় হয়ে মেঘ ছোঁয়ার। তাই তো তারা ঠিকই আকাশ হতে পারেনি, পাহাড় হতে পারেনি, ছুঁতে পারেনি মেঘ, কিন্তু আবিষ্কার করেছে এমন এমন অট্টালিকা যার উঁচুতে দাঁড়িয়ে সত্যি তারা মেঘ স্পর্শ করতে পারে। যে মেঘ তাদের স্বপ্নের মেঘ, যে মেঘ তাদের আশার মেঘ। সৌন্দর্যটা দেখতে সবারই পছন্দ, আর আশা করি সেই সৌন্দর্য আপনাদের দেখাতে পারবো, আমরাও দেখতে পারবো। থাকুন সরোয়ার অ্যান্ড সানসের সাথে। আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নিয়ে আবারও আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা আর অত্যন্ত ভালোবাসা। টেক কেয়ার।